Welcome to Hamida Vlogs. হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো। আজ আমি আপনাদেরকে বরবটির ভর্তা করে দেখাবো। চলুন তাহলে দেখি। এখানে পানির মধ্যে বরবটিগুলো আমি দিয়ে দিচ্ছি। বরবটিটা আপনারা 100% সিদ্ধ করবেন না, 95% সিদ্ধ করবেন। আর এটা আপনারা ঢাকনা দিয়ে ঘুরে দেবেন না, ঢাকনা দিয়ে ঘুরে দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমার বরবটিটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম। এখন আমি লাল মরিচগুলো দিয়ে দিলাম। লাল মরিচগুলো একটু ফ্রাই করে নিব। লাল মরিচগুলো আমার ফ্রাই করা শেষ। এখানে আছে আমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি একটু ফ্রাই করে নিব। হালকা ফ্রাই করব, বেশি ফ্রাই করব না। এই ফাঁকে আমার বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পাটাতে এটা বেটে নিব। বরবটিগুলো আমি একবার বেটে ফেলছি। এখন আমি দ্বিতীয়বারের মতো আবার বেটে নিব। দুইবার করে বাটলে ভালো। এবার আমি ভেজে রাখা লাল মরিচগুলো বেটে নিব। আমার লাল মরিচগুলো বাটা শেষ। এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো বেটে নিব। আমার সবগুলো আইটেম বাটা শেষ। এবার আমি সবগুলো মাখিয়ে নিব। আমি এখন একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন সেটা দিচ্ছি। এটা না দিলেও চলবে, কিন্তু আমি কুচি কুচি করে পেঁয়াজটা দিচ্ছি, আমার ভালো লাগে। এবার আমি লবণ দিলাম। তারপর আমি দিব এবার সরিষার তেল। সরিষার তেল আমি একটু বেশি করে দিব, আপনারা আর একটু কমিয়ে দিতে পারবেন। এবার আপনারা ভালোভাবে এগুলাকে মাখতে হবে। একটু ভালো করে মেখে নেবেন পাটাতে। পাটাতে মাখলে এটা আমার অনেক ভালো লাগে খেতে। আমি এখানে পরিবেশন করে নিলাম। এগুলো গরম গরম ভাতে অনেক মজা। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন গরম গরম ভাতের মধ্যে কেমন মজা লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।